হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। আর এই সিরাপটির নাম হলো বেনাডিল সিরাপ। দেখতে পাচ্ছেন বেনাডিল সিরাপ। এটি 150 ml এর আসে। দেখতে পাচ্ছেন 150 ml। আর এটির প্রাইস হলো 129 টাকা। এই সিরাপটি আপনারা যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকেও পেয়ে যাবেন। এই সিরাপটি খেলে আমাদের কী কী কাজ করবে আর সাইড এফেক্ট কী হতে পারে সেই কথাগুলোই আলোচনা করব। এই সিরাপটির আপনারা ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াও আপনারা নিতে পারেন। এর কম্পোজিশনগুলো বলবো না, দেখতে পাচ্ছেন কম্পোজিশন বললে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তার জন্য কম্পোজিশনগুলো বলবো না। আপনারা বাচ্চারাও এটি খেতে পারে আর বড়রাও খেতে পারে। প্রথমত আপনার যদি কাশ হয়েছে তখন খেতে পারেন। তারপর কি হয়, আপনার খুসখুসি কাশ হয় তখনও আপনারা খেতে পারেন। তারপর কি হয়, গলাতে দেখবেন চুলকাতে থাকে, এরকম তোর ভাব লাগতে থাকে, মানে আপনার মনে হয় হাত দিয়ে চুলকিয়ে এরকম তোর লাগে, তখন আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। গলার ভিতরে পুরো চুলকাতে থাকে। তারপর কি হয়, আপনার দেখবেন মাঝে মাঝে কাশ হতে থাকে, খুসখুসি কাশ, মানে হঠাৎ করে কাশ উঠতে থাকে, তখন আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। তারপর কি হয়, আপনার বুকে কফ জমা হয়ে থাকে, তখন আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। তারপর কী হয়, শুকনা কাশ, বুকের মাঝে দেখবেন শুকনা কাশ একটি জমা হয়ে থাকে, তখন আপনারা খেতে পারেন। আর এটি আপনার কফ ভিতর থেকে বের করার জন্য আপনারা এই সিরাপটাকে খেতে পারেন। তারপর দেখবেন আপনারা বাচ্চাদের কি হয়, দেখবেন পুরো কাশতে থাকে, মানে অনেক কাশতে থাকে, খুশি কাশ যেটা হয় সেটাও হয়। আর বুকের মাঝে দেখবেন গড় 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 আওয়াজ হয় বাচ্চাদের, তখন আপনারা এই সিরাপটাকে দিতে পারেন। আর বুকের মাঝে যে গড় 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 আওয়াজটা হয় শ্বাস নিলে, এটাই অ্যাডাল্ট মানুষেরও হয়। ওই অ্যাডাল্ট মানুষদের জন্য আপনার এই সিরাপটাকে দিতে পারেন। আর এটির ডোজ হলো আপনার দিনে 3 বার করে খেতে পারেন, 2 চামচ করে নিতে পারেন। যদি বাচ্চা হয় আপনারা 1 চামচ করে দিনে 2 বার বা 3 বার দিয়ে দিতে পারেন। এটি কাশ বুঝে, যদি বেশি আসে তো বেশি দিয়ে দিবেন, যদি কম আসে তো কম দিয়ে দিবেন। আর এটি খাওয়ার পর আপনার পেটের মাঝে ধরেন পেট ব্যথা হতে পারে, বা যদি অন্য কোনো সমস্যা দেখা দেয়, তো আমার স্কিন অ্যালার্জি হতে পারে। এগুলো হয় না সাধারণত, যদি হয়ে থাকে এই ধরনের, তখন পেটের মাঝে যদি কোনো সমস্যা দেখা দেয়, তখন আপনারা কী করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর মতো খাবেন। আর বাচ্চাদের খাওয়ানোর সময় একবারে কম পরিমাণে খাবেন। আর এটি খাওয়ানোর পর আপনারা কোনো ধরনের জল খাবেন না, বা বাচ্চাদেরকেও জল খাওয়াবেন না। এটি কাপ সিরাপ খাওয়ার পর আপনার কিন্তু জল খেতে হয় না। যদি জল খান, কফ সিরাপটি কাশটি কম করবে। আর এটি আপনারা বাচ্চাদের 1টি বোতল খাওয়ালে হয়ে যায়। আর যদি অ্যাডাল্ট মানুষের যদি খায়, তখন আপনারা 2টা বোতল পর্যন্ত খেতে পারেন। কারণ এটি এত বেশি খাওয়া ভালো না, তো কারণ বেশি খেলে যে কোনো জিনিসের রেজাল্টই কম পাওয়া যায়। তো আপনারা কম পরিমাণে খাবেন, লাগে কিছুদিন রেস্ট নিয়ে তারপর লাগে আবার খাবেন। আশা করি আপনারা এই সিরাপটির বিষয়ে সব কিছু বুঝে গেছো। আর আপনার যদি এই সিরাপটা খেয়ে যদি কাশ কমছে না, কোনোভাবেই যদি কাশ কমছে না, মোটামুটি 15 দিন মতন হয়ে গেছে বা 1 সপ্তাহ হয়ে গেছে, কাশ কমছে না, তখন কি করবেন, আপনারা এই সিরাপটির সাথে এজিথ্রোমাইসিন একটি ট্যাবলেট আছে, সেই ট্যাবলেটটি আপনারা 5 দিন পর্যন্ত খেতে পারেন। একটি করে ট্যাবলেট 5 ডেজ আপনারা নিতে পারেন, তাও ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি এটি খাওয়ার সাথে সাথে আপনার কমে যেতে পারে, এজিথ্রোমাইসিন, যেটা কম্পোজিশন বললাম আপনাদের। আশা করি তোমরা ভিডিওটি পুরোটুকু বুঝেছো।